হ্যালো বন্ধুরা, আজকের ডিলের প্রোডাক্ট আনবক্সিং সেশনে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে যে প্রোডাক্টটি আমার সামনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ডিজিটাল ক্ল্যাম্প মিটার, যেটা দিয়ে আপনি ভোল্ট, অ্যাম্পিয়ার, ভোল্টেজ বা কারেন্ট সম্বন্ধীয় যে কোনো মেজারমেন্ট নেওয়ার জন্য এই ডিভাইসটা ইউজ করতে পারেন। আসুন আমরা একটু আনবক্স করে দেখি প্রোডাক্টটা। সাথে একটি বুক ম্যানুয়াল দেওয়া আছে, প্রোডাক্ট ম্যানুয়াল, এবং দুইটি AAA সাইজের দুইটি ব্যাটারি। মেইন মিটারটি হচ্ছে এইটি, সাথে একটি স্ট্র্যাপ দেওয়া যাতে হ্যাঙ্গিং করানো যাবে। সুন্দর একটি ডিসপ্লে দেওয়া এবং বিভিন্ন ধরনের বাটন সংযুক্ত। বাটন বলতে এই একটি নব দেওয়া, যেটা হচ্ছে রিডিং নেওয়ার সময় বিভিন্ন ক্ষেত্রে যারা মূলত হচ্ছে এই ধরনের ইলেকট্রিকের কাজ করেন বা বিভিন্ন ধরনের মেজারমেন্ট নেন সার্কিট বোর্ড থেকে, তো এক্ষেত্রে এরা আমার থেকে ভালো জানবেন এই ব্যাপারটা নিয়ে। এবং এই জিনিসটা কিন্তু অনেকটা সিজার বা মতো ক্লিপের মতো বড় ছোটো করা যায়, এবং এর দুই পাশে কিন্তু দুই ধরনের মেটাল সেট করা, এই পাশে এবং এই পাশে। সো এইটা দিয়েও কিন্তু রিডিং নেওয়া যাবে। তাছাড়া সাথে দুইটি ক্লিপ সংযুক্ত, যেটা এটার সাথে এই বাটনগুলোতে কানেক্ট করে নেওয়া যাবে। এই দুইটাতে কানেক্ট করে ব্যাটারিটা সেট করে তখন কিন্তু বিভিন্ন ধরনের যেটা সার্কিট বোর্ড আছে, সার্কিট বোর্ডের বিভিন্ন পাশে সংযুক্ত করে, মাইনাস এবং প্লাসে সংযুক্ত করে আমি ইজিলি কিন্তু বা আপনি যে কেউ রিডিং নিতে পারবো, এবং এই রিডিংটা এই পাশে কিন্তু শো করবে। এবং এই মিটার দিয়ে এই নব যেটা দেওয়া আছে সেটা দিয়ে আপনি মুভমেন্ট করে আপনি আপনার মতো করে প্রয়োজন মতো সেট করে নিতে পারেন। এবং এইটাতেও কিন্তু এই ম্যানুয়ালের ডিটেল দেওয়া আছে, এটা কিভাবে কাজ করে, কিভাবে মেজারমেন্ট নিতে হয় এই রিলেটেড। সো বন্ধুরা, আরও একটা জিনিস যেটা উল্লেখ্য সেটা হচ্ছে গিয়ে এই মিটারের এক্সট্রা একটা বেনিফিট হচ্ছে, সেটা হচ্ছে আপনি ডাটাটা স্টোরেজ করে রাখতে পারবেন। যে সার্কিট থেকে আগে যে রিডিংটা নিয়েছেন সেটা এবং বর্তমান রিডিংটা কম্পেয়ার করার জন্য এই একটা বাটন দেওয়া আছে, যেটা দিয়ে আপনি মেজারমেন্টটা এর মেমোরিতে ডাটা হোল্ড করে রাখতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট। পরবর্তী প্রোডাক্ট আনবক্সিং দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।